আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়ে দেখাবো কলার স্পেশাল চিপস। এই চিপসটি বানানো হয় তেলের মধ্যে মশলার একটা মিশ্রণ ঢেলে দিয়ে। আসলে সেটা অনেক ঝুঁকিপূর্ণ। আমি আজকে চেষ্টা করেছি খুব সহজভাবে কলার চিপসটি বানিয়ে দেখাতে। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানে একটা কলা খুব পাতলা করে পিস করে কেটে নিয়েছি। যতটা পাতলা করা সম্ভব ততটা পাতলা করে নিয়েছি। এখন এটাকে মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। এর জন্য হাফ চা চামচের একটু বেশি আমি লবণ দিয়ে দিলাম, বা স্বাদ মতো লবণ দিতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরা গুঁড়া। প্রথমে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে, তারপরে কলাগুলোকে এভাবে ছড়িয়ে নিতে হবে। যেহেতু কলার গায়ের অনেক আঠা থাকে, সেজন্য একটার সাথে একটা লেগে থাকে। মশলার সাথে মেশানোর সময় এই আঠাগুলোকে খুলে দিতে হবে, আর যেন প্রতিটা কলার পিস আলাদা আলাদা হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে আলাদা আলাদা করে খুব ভালোভাবে মশলার সাথে কলাগুলোকে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা পিসে যেন ভালোভাবে মশলাটা মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে মশলা দিয়ে মাখানো হয়ে গেলে এখন এটাকে ভেজে নিতে হবে। তো ভাজার জন্য আমি তেল নিয়েছি। এখানে একটা কড়াইয়ে তেল নিয়েছি, তেলটা গরম করে নিয়েছি, আর এর মধ্যে এখন আমি কলাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে গরম থাকতে হবে, আর এটাকে ডুবো তেলে রান্না করতে হবে, মানে ভেজে নিতে হবে। এরপরে এভাবে একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে, খুব বেশি জাল দেওয়া যাবে না। প্রথম দিকে এই চিপসগুলো অনেক নরম থাকে, আর যখন সেদ্ধ হয়ে যায় তারপরে শেষের দিকে অনেকটা শক্ত হয়ে যায়। এভাবেই কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর যখন দেখবেন যেটা শক্ত হয়ে গেছে, সাধারণ চিপসের মতো যখন এটা মরমরে হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। আর বেশি কালার নিয়ে আসার দরকার নেই, কারণ যখন বেশি কালার নিয়ে আসতে চাবেন তখন এটা বেশি পুড়ে যাবে বা বেশি ভাজা হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। সেজন্য যখন এটা শক্ত হয়ে যাবে তখনই বুঝতে হবে যেটা রান্না হয়ে গেছে, আর তখনই এটাকে উঠিয়ে নিতে হবে। তো আমি এখন এটাকে উঠিয়ে নিব। এটা শক্ত হয়ে গেছে, একদম চিপসের মতো শক্ত হয়ে গেছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। তবে আপনারা খেয়াল করেছেন এটার কিন্তু কালার তেমন চেঞ্জ হয়নি, হালকা একটু চেঞ্জ হয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার কলা চিপসের রেসিপি। আশা করি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনারা বাসায় বানিয়ে আমাকে জানাবেন কেমন হলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।